আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি মা দেশি মুরগি খামার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে যে আপনি যদি দেশি মুরগি বাণিজ্যিকভাবে পালন করতে চান তাহলে কিভাবে পালন করবেন বা কি কি সমস্যার সম্মুখীন হবেন এই নিয়ে সম্পূর্ণ একটি গাইডলাইন এই ভিডিওটিতে দেওয়ার চেষ্টা করছি। তো শুরু করার পূর্বে বলি, আপনি যদি আমার ভিডিও প্রথম দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কেননা আমি সবসময় দেশি মুরগি সম্পর্কিত ভিডিওগুলোই আপলোড করে থাকি। তো চলুন শুরু করা যাক। তো দর্শক দেখুন, দেশি মুরগি পালন একটি লাভজনক পেশা আমি বলবো। তো এটি আপনি চাইলে বাণিজ্যিকভাবেও নিতে পারেন। তবে শুরুতেই বলে নেই যে ডিসক্রিপশনে দেওয়া এই ভিডিওর পার্ট 1টি আপনাকে দেখে নিতে হবে অবশ্যই, কেননা ওই ভিডিওটি এই ভিডিওটির সাথে সম্পৃক্ত। তাই ডিসক্রিপশন দেওয়া লিঙ্ক থেকে পার্ট 1 ভিডিওটি দেখে আসবেন। তো শুরুতেই বলি যে দেখুন, দেশি মুরগি যেহেতু লাভজনক, তো আপনি প্রথম থেকেই কিভাবে শুরু করবেন যদি আপনার একদম কোনো জ্ঞান না থাকে তাহলে একটু সমস্যা হবে যদি আপনি বাণিজ্যিকভাবে প্রথমেই যেতে চান। এ কারণেই আমি বললাম যে আমার পার্ট 1 ভিডিওটি দেখলে আপনার একটু হলেও এ বিষয়ে ধারণা চলে আসবে। তো যাই হোক দর্শক, দেখুন আমি প্রথমেই বলেছি এই ভিডিওটি যদি আপনি বাণিজ্যিকভাবে পালন করতে চান দেশি মুরগি তাহলে কি কি সমস্যা বা কি কি সমাধান আপনি পাবেন বা কোথায় পাবেন এই বিষয়টা নিয়েই কিন্তু ভিডিওটি তৈরি করা। তো দেখুন, প্রথমেই আপনাকে যেটি করতে হবে তা হচ্ছে যে আপনি কোনো নির্দিষ্ট খামার থেকে নির্দিষ্ট পরিমাণ বাচ্চা আপনাকে নিতে হবে। সেটা হচ্ছে যে আপনার ঘরের বা আপনি যেখানে রাখবেন বাচ্চাগুলোকে সেই ঘরের আয়তনটা কত আগে সেটা কিন্তু আপনাকে জানতে হবে। সেই আয়তন অনুযায়ী আপনাকে বাচ্চা ক্রয় করতে হবে একজন খামারির কাছ থেকে, যেখানে একদম পিওর দেশি মুরগির বাচ্চা পাওয়া যায় এমন লোকের সাথে আপনাকে অবশ্যই যোগাযোগ করতে হবে। তো এখন বলি বাচ্চার দাম কী রকম থাকে। তো দেখুন, শীতকালে বাচ্চার দাম একটু কম থাকে, বিশেষ করে দেখা যায় 20 থেকে 30 টাকার মধ্যে, কিন্তু গরমকালে হয়তো বা বাচ্চার চাহিদা অনেকটা বেশি হওয়ায় সেক্ষেত্রে কিন্তু দামটা একটু বেড়ে যেতে পারে, দেখা যায় 30 থেকে 40 টাকা। তো সচরাচর আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনি যদি বাচ্চা ক্রয় করতে চান 0 দিনের বা 1 দিনের তাহলে কিন্তু 20 থেকে 40 টাকা এর মাঝে যে কোনো একটা প্রাইস আপনার পড়তে পারে। তো এখন এই বাচ্চাগুলো নেওয়ার প্রথমেই বলি যে আপনি প্রথমেই বাচ্চাগুলো প্রত্যেকটি মুরগির বাচ্চার জন্য কিন্তু একটা নির্দিষ্ট জায়গা আপনাকে রাখতে হবে ঘরের মধ্যে। তো দেখা যায় প্রতি স্কোয়ার ফিটে একটি মুরগি আপনি চাইলে পালন করতে পারেন ঘরের আয়তন হিসাবে, ঠিক আছে? এটা বড় মুরগির ক্ষেত্রে। তো সেই অনুপাতে আপনি বাচ্চাগুলো ক্রয় করবেন। বাচ্চা ক্রয় করে আনার পরে প্রথমেই আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে যে স্যালাইন, নর্মাল যে স্যালাইন রয়েছে এই স্যালাইনটা আপনি বাচ্চাকে দিবেন এবং এর সাথে আপনি চাইলে বাজারে যে ফিড পাওয়া যায় সেই ফিডটি আপনি ইউজ করবেন। কেননা যদি আপনি যে চাল আমি বারবার ইউজ করি, যদি ঘরোয়া পদ্ধতিতে পালন করেন সেক্ষেত্রে আপনি চাল বা ফিড দুটোই ইউজ করতে পারেন, কিন্তু যখন বাণিজ্যিকভাবে যাবেন তখন আপনাকে কিন্তু এই চাল আপনি চাইলে দিতে পারেন, তার পাশাপাশি আপনাকে চাইলে কিন্তু ফিডটাও দিতে হবে, ঠিক আছে? কেননা ফিড না দিলে আপনাকে এই যে চাল, এত চালের কস্ট কিন্তু আরও বেড়ে যাবে বা আপনার দেখা যায় যে ভবিষ্যতে হয়তো বা লসের সম্মুখীন হতে পারেন। এই জন্যই আমি বললাম যে যেটা অ্যাভেলেবেল, যে খাবারটা অ্যাভেলেবেল বাজারে সেই ধরনের খাবারটাই আপনি প্রথমে দিবেন। তো 3 দিনে রয়েছে ভ্যাকসিন, সাধারণত রানীক্ষেত্রে ভ্যাকসিন হয় একটি, সেই ভ্যাকসিনটা আপনাকে দিতে হবে। এরপর আপনি যখনই বাচ্চা নেবেন খামারের কাছ থেকে তখনই তার কাছ থেকে পুরো ডিটেলস কিন্তু নিয়ে নেবেন যে কিভাবে কোন দিন কোন ভ্যাকসিনটা দিতে হয় সেটি কিন্তু আপনাকে উনি বলে দেবে। এছাড়াও আপনি চাইলে যারা অভিজ্ঞ ব্যক্তি আছে এই বিষয় নিয়ে খুবই গভীর কিছু জানে, তো তাদের সাথে কিন্তু আপনাকে অবশ্যই কমিউনিকেশন রাখতে হবে। যেহেতু আপনি নতুন তাই আপনাকে কিন্তু এই বিষয়গুলো একজন এক্সপার্টের কাছ থেকেই জেনে নিতে হবে। কখন কোন ভ্যাকসিন বা কোন মেডিসিন অ্যাপ্লাই করতে হবে সেজন্য কিন্তু অবশ্যই একজন সার্টিফাইড ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ আপনাকে সবসময় নিতে হবে। তো এখন এই বাচ্চাগুলোকে ভ্যাকসিনগুলো করার পরে যেটি হবে আপনার সেটি হচ্ছে যে দেখুন, বিশেষ করে যখন আপনি ব্রুডিং সিস্টেমে যাবেন 7 দিন, একটা মারাত্মক সময় বাচ্চার জন্য। এই 7 দিনের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের রোগে বাচ্চাগুলো আক্রান্ত হতে পারে। বিশেষ করে দেখা যায় যে চুনা পায়খানা, পাখা বড় হয়ে ঝুলে যাওয়া, এই ধরনের সমস্যার সম্মুখীন কিন্তু আপনি হতে পারেন প্রথম 7 দিন বা 14 দিন পর্যন্ত কিন্তু এই ধরনের সমস্যাগুলো হতে পারে।
তো সেক্ষেত্রে প্রয়োজনীয় যে ব্যবস্থা তা কিন্তু অবশ্যই একজন সার্টিফাইড ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাকে মেডিসিনগুলো অ্যাপ্লাই করবেন। তবে এই 14 জন কেটে যাওয়ার পরে আল্লাহর রহমতে দেখবেন যে আপনার এই মুরগির বাচ্চাগুলোর অসুস্থতার হার খুবই কমে আসবে। হয়তোবা দেখা যায় আপনি সেল দেওয়া পর্যন্ত এই বাচ্চাগুলোর একদম কোনো রোগী আর হবে না ইনশাল্লাহ, ঠিক আছে? কেননা দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু অন্য জাতের মুরগির তুলনায় অনেকটা বেশি। সেই কারণে আমি বললাম যে প্রথম 7 দিন বা 14 দিন খুবই মারাত্মক একটা সময় দেশি মুরগির বাচ্চার জন্য। যদি এই সময়টা ওভারকাম করে উঠতে পারে তাহলে ইনশাল্লাহ আর অসুস্থতা হওয়ার সম্ভাবনা অনেকটাই কম থেকে যায়। তো এরপর প্রথম 14 দিন আপনি ছোট ফিড দিতে পারেন। 14 দিনের পর থেকে মানে 3য় সপ্তাহ থেকে আপনি কিন্তু চাইলে বড় যে ফিড পাওয়া যায় এই ফিডটা আপনি ইউজ করতে পারেন। তবে এখানে আরেকটি জিনিস আপনাদেরকে বলে রাখি, এই 3 সপ্তাহ যাওয়ার পর থেকে কিন্তু মুরগিকে সবুজ জাতীয় খাবার আপনাকে প্রোভাইড করতে হবে। সবুজ জাতীয় খাবার বলতে আমি যেটি বুঝিয়েছি, বিভিন্ন ধরনের গাছের পাতা বা ঘাস অথবা পাতাকপি যেটি বাজারে পাওয়া যায়, এই ধরনের খাবারগুলো আপনি চাইলে কিন্তু মুরগিকে দিতে পারেন। তবে দেওয়াটাই উচিত আমি মনে করি, এতে মুরগির প্রয়োজনীয় যে ভিটামিন অনেকটাই কিন্তু গ্রহণ করতে থাকে। তো ম্যাক্সিমাম সময় দেখা যায় যে 3 সপ্তাহ বয়স হওয়ার পর থেকে মুরগিগুলো একে অপরকে ঠোকর দিয়ে লোমগুলো কিন্তু উঠিয়ে ফেলে অনেক সময়, ঠিক আছে? তো এই সমস্যাটি সমাধানের জন্য আপনি চাইলে ঠোঁটগুলো কেটে দিতে পারেন। তবে ঠোঁট কেটে দিলে একটা সমস্যায় আপনি পড়তে পারেন, সেটা হচ্ছে যখন আপনি বাজারে বিক্রি করতে যাবেন তখন ঠোঁট কাটা হলে দামটা হয়তোবা কমে যেতে পারে, ঠিক আছে? এই জন্য আমি সাজেস্ট করব ঠোঁট না কেটে প্রয়োজনীয় খাবার, বিশেষ করে ক্যালসিয়াম জাতীয় খাবার অথবা ক্যালসিয়াম মেডিসিন যেটি রয়েছে এটা আপনি ইউজ করতে পারেন। আর সবুজ জাতীয় খাবার কিন্তু প্রত্যহ আপনাকে অবশ্যই প্রোভাইড করতে হবে খামারে। তো এখানে আপনাকে বলে রেখে আরেকটি জিনিস, বিভিন্ন ধরনের যে শাক পাওয়া যায় বা আমরা যে শাকগুলো খেয়ে থাকি এই ধরনের শাকগুলোও কিন্তু আপনি চাইলে দিতে পারেন। তবে অবশ্যই পুঁই শাক যেটি এটি কিন্তু আপনারা দিবেন না, কেননা এতে যদি বেশি খায় তাহলে মুরগি সর্দি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, ঠিক আছে? পরিমাণ মতো মুষ্টি আকারে আপনি চাইলে বেঁধে দিতে পারেন অথবা খামারে আপনি ছিটিয়েও দিতে পারেন। তবে আমার সাজেশন হচ্ছে অবশ্যই মুষ্টি আকারে এগুলো খামারে বেঁধে দেবেন, যাতে মুরগি সেখানে ঠোকর দিয়ে ছিঁড়ে খেতে পারে। এটি হচ্ছে একদম প্রপার ওয়ে। তো এরপরে আসি, যখন এই বাচ্চাগুলো আপনার বড় হতে থাকবে, দেখা যায় যে আপনি 60 থেকে 70 দিন পর্যন্ত কিন্তু আপনাকে অবশ্যই এগুলোকে পালন করতে হবে। যদি আপনি মাংসের জন্য পালন করেন সেক্ষেত্রে আপনি 70 দিন পরে এই মুরগিগুলো বাজারে সেল দিতে পারেন। তখন আপনার কিন্তু পোস্টটা অনেকটা বেড়ে যাবে, কেননা বলি একটা প্রাপ্তবয়স্ক মুরগি দিনে কিন্তু আপনার 50 থেকে 100 গ্রাম পর্যন্ত খাবার খেতে পারে প্রাপ্তবয়স্ক একটি মুরগি। তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু খাবারগুলো যে সঠিক পরিমাপ সেটি জানতে হবে এবং সেইভাবে প্রোভাইড করতে হবে। তো 70 দিন পরে আপনার মুরগির বাচ্চার গড় ওজন সেটি হচ্ছে যে দেখা যায় 700 থেকে 900 গ্রাম পর্যন্ত হতে পারে। এমন অবস্থায় বাচ্চাগুলোকে আপনি অবশ্যই কোনো যেই বাজার রয়েছে, যেখানে চাহিদা রয়েছে এটা অবশ্যই আপনি জেনে নেবেন, তারপরে এই বাচ্চাগুলোকে বা মুরগিগুলোকে আপনি সেখানে সেল দেবেন। অনেকেই কিন্তু আমাকে ফোন করে জানান যে ভাই কোথায় সেল দেবো, কারোর নাম্বার আছে কিনা। তো প্রথমেই বলে রাখি, যারা বাণিজ্যিকভাবে দেশি মুরগি পালন করতে চান তারা অবশ্যই আগে পাইকারের নাম্বারগুলো সংরক্ষণ করবেন, তারপর বাণিজ্যিকভাবে এই মুরগিগুলো পালন শুরু করবেন। এটি আমার সাজেশন। তো দর্শক, আজ এ পর্যন্তই, কথা হবে আগামীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন।